আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কলা খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন 20টি কলা, সাথে রয়েছে কোক। আর এই সবগুলো কলা যে আগে খেয়ে শেষ করতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার 3000 টাকা। 1, 2, 3, এই 3000 যে আগে খেয়ে শেষ করতে পারবে তার জন্য রয়েছে এই 3000 টাকা। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহ। আজকে এই কলা খাওয়ার চ্যালেঞ্জে আমার ভাই শামিন উইন হয়েছে এই 3000 টাকা। 1, 2, 3, এই 3000 টাকা তার কাছে আমরা তুলে দিলাম। এই টাকা দিয়ে তুমি কি করবা? কেনাকাটা করব। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের পাশেই থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।